আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিমস কুকিং সিক্রেট। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি কেকের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ফ্রুট প্লাম কেক। এই কেকটি সাধারণত নর্মাল কেকের থেকে কিছুটা ভিন্নভাবে তৈরি করতে হয়। এই কেকটি তৈরি করতে সাধারণত কোনো রকম ডিমের প্রয়োজন পড়বে না এবং সবার বাসাতেই থাকে সামান্য কিছু উপকরণ দিয়ে এই কেকটি তৈরি করা যাবে। চেষ্টা করব সবথেকে কম খরচে এবং দোকানের মতো সুন্দর এবং টেস্টিভাবে কেকটি তৈরি করা যায় ওই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটি শুরু করে দেই। ফ্রুট প্লাম কেক তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে এরকম কিছু ড্রাই ফ্রুট। আপনাদের বাসায় যেরকম ড্রাই ফ্রুটই থাকুক না কেন আপনারা এরকম হাফ কাপ পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে কালো কিশমিশ, সাদা কিশমিশ এবং কিছু টুটি ফুটি এবং বাদাম নিয়ে নিয়েছি। তারপরে আমাদের লাগবে লেমন জুস। এখানে আমি একটি কমলাকে পুরোটা রস চিপে নিয়ে নিয়েছি। তারপরে এখানে ড্রাই ফ্রুটগুলোকে দিয়ে ভিজিয়ে রাখবো ঠিক 1.5 ঘন্টার জন্য অথবা 2 ঘন্টার জন্য। হাতে সময় থাকলে আপনারা 24 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে। তো এই মিশ্রণটাকে আমরা একটি সাইডে রেখে দিব এবং বাকি কাজগুলোকে সেরে নিব। প্রথমে একটি বড় বোলের মধ্যে 1/4 কাপ নিব লিকুইড মিল্ক, 1/4 কাপ সয়াবিন তেল, তারপরে দিব হাফ কাপ পরিমাণ মতো চিনি। এবার এগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনির দানাগুলো ভালো মতো মেল্ট হয়ে যায়। যতক্ষণ না চিনির দানাগুলো গলে যাবে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন মেশানোর পর মিশ্রণটা দেখতে ঠিক এরকম হয়েছে। মেশানো হয়ে গিয়েছে, তাই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটাকে ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমরা এখানে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিব 1 কাপ পরিমাণ মতো ময়দা। এবার ময়দাটাকে ভালো করে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিব। যখন ময়দার মিশ্রণটা ভালো মতো মেশানো হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমরা আগে থেকে যে ড্রাই ফ্রুটগুলো ভিজিয়ে রেখেছিলাম লেমন জুসে, ওই জুসটাকে এই মিশ্রণের মধ্যে ঢেলে দিব। এবার ভালো মতো এই মিশ্রণটার সাথে পুরোটা মিশ্রণ মিক্স করে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা চলে যাব পরবর্তী স্টেপে। মিশ্রণটা কিন্তু মেশানো হয়ে গিয়েছে, এটা কিন্তু অনেক বেশি থিক, তো এটাকে একটি সাইডে রেখে দিয়ে আমরা ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, দিব সামান্য পরিমাণে পানি, তাহলে ক্যারামেলটা তৈরি করতে সুবিধা হবে। এই পর্যায়ে কোনো রকম নাড়াচাড়া করবো না এবং চুলার আঁচটা কিন্তু একদম লোতে থাকবে। যখন চিনির দানাগুলো গলে যেতে শুরু করবে এবং কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখনই আমরা নেড়ে চেড়ে দিব। তো নেড়ে চেড়ে যখন এরকম কালারটা চলে আসবে তখনই কিন্তু নামিয়ে নেওয়া যাবে না। নর্মালি চিনির ক্যারামেল তৈরি করার জন্য কিন্তু এরকম কালারটা যথেষ্ট, কিন্তু ফ্রুট প্লাম কেক তৈরি করার ক্ষেত্রে কালারটাকে আর ডার্ক করে নিতে হবে। তো চুলা আঁচটাকে লুতে রেখে আমরা আরও কিছুক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ পর্যন্ত কালারটা আরও ডার্ক হচ্ছে। দেখুন কালারটা কিন্তু অনেকটাই ডার্ক হয়ে গিয়েছে, এরকম ফেনা ফেনা হয়েছে। তো এই পর্যায়ে আমরা এখানে পানি অ্যাড করে দিব। এখানে আমি 1/4 কাপ পরিমাণ মতো পানি দিচ্ছি এবং এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে দিবেন অথবা বন্ধ করে দিবেন চুলাটা, তা নয়তো কিন্তু গায়ে ছিটকে পড়তে পারে। তো এইবার আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব পানির সাথে এই ক্যারামেলটাকে। মেশানো হয়ে গিয়েছে, যখন ভালো মতো মেশানো হয়ে গিয়েছে তখন আমরা আগে থেকে যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওই মিশ্রণের মধ্যে আমরা এই ক্যারামেলটাকে অ্যাড করে দিব। এই ক্যারামেল থেকে কিন্তু ফ্রুট প্লামের যে কেকের কালারটা সেটা আসবে, তাই এই ক্যারামেলটা কিন্তু স্কিপ করা যাবে না। যদি আপনারা সাধারণত শুধু ফ্রুট কেক তৈরি করতে চান তাহলে কিন্তু এই ক্যারামেলটা না দিলেও চলবে। তো আমার এই মিশ্রণটা অনেক বেশি ঠিক মনে হচ্ছিলো, তাই আমি এখানে আরও 2 টেবিল চামচ পরিমাণ মতো লিকুইড মিল্ক দিয়ে এই মিশ্রণটাকে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন মিশ্রণটা দেখতে ঠিক এই পর্যায়ে এসেছে, এরকম হতে হবে। থিকনেসটা কিন্তু একদম পারফেক্ট আছে। তো আপনাদের যদি প্রয়োজন পড়ে মিল্ক দেওয়ার তাহলে দিবেন, নয়তো দেওয়ার প্রয়োজন নেই। তো এবার আমরা দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ মতো বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণ মতো বেকিং সোডা এবং 1 চা চামচ পরিমাণ মতো লেবুর রস অথবা ভিনেগার। এই স্টেপটা অবশ্যই লাস্টের দিকে করার চেষ্টা করবেন, তাহলে কেকটা অনেক বেশি সুন্দর ফুলবে এবং ভালো হবে। তো এই মিশ্রণটাকে মেশানোর পর সাথে সাথে আমরা যে কেক মোল্ডটা আছে সেই কেক মোল্ডের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে নিব। আমি এখানে 5 ইঞ্চি সাইজের একটি কেক মোল্ড নিয়েছি। কেক মোল্ডটিকে আগে থেকেই তেল ব্রাশ করে তারপরে আমি ময়দা ডাস্ট করে নিয়েছি। আপনারা চাইলে নিচে কিন্তু বেকিং পেপারও ইউজ করতে পারেন। তো এবার 2-3 বার ট্যাপ করে দিব। তারপর আমরা আগে থেকে একটি পাত্রকে প্রিহিট করে রেখে দিয়েছিলাম এবং নিচে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার কেকের পাত্রটিকে বসিয়ে ঢাকনা দিয়ে দিব।
এইবার কেকটাকে বেক করে নিতে হবে ঠিক 1 ঘন্টার জন্য। আমরা কেকটাকে ঠিক 1 ঘন্টা লো হিটে বেক করে নেব। আমি ফিরে আসলাম যখন কেকটা ফুলে উঠেছিল। আমার 25 মিনিটের মতো সময় লেগেছে কেকটা এরকম ফুলে উঠতে। তো অনেকের কিন্তু একটু বেশি সময়ও লাগতে পারে। যখন কেকটা ফুলে উঠবে তখন আমরা এখানে ড্রাই ফ্রুটগুলো দিয়ে গার্নিশ করে দিব। আপনাদের এই কেকটা ফুলে উঠতে 25 থেকে 30 মিনিটের বেশি সময় লাগবে না। যেহেতু আমি কেকটা চুলায় বেক করেছি তাই আমি এই পর্যায়ে এসে গার্নিশ করে দিচ্ছি। যদি আপনারা ওভেনে বেক করতে চান তাহলে প্রথমেই কিন্তু এই গার্নিশটা করে দিতে হবে। তো এবার কিছুটা চেপে চেপে দিতে হবে ড্রাই ফ্রুটগুলোকে। উপর থেকে কিছুটা বাটার ব্রাশ করে দিচ্ছি, কিছুটা অয়েল ব্রাশ করে দিলেও কিন্তু চলবে। কেকটা কিন্তু আমাদের এখনও পুরোপুরি হয়নি, জাস্ট ফুলে উঠেছে, ভিতর থেকে কিন্তু কাঁচা রয়ে গিয়েছে এখনও। তাই কেকটাকে আমরা বাকি সময়টুকু আবারও ঢাকনা দিয়ে বেক করে নিচ্ছি। ফিরে আসলাম ঠিক 1 ঘন্টা পর। কেকটা বেক করতে মোট আমাদের 1 ঘন্টা সময় লেগেছে। প্রথমের 25 মিনিট এবং বাকি সময়টুকু মিলিয়ে আমাদের 1 ঘন্টা লেগেছে। এরই মাঝে কেকটা দেখুন সুন্দর হয়ে গিয়েছে, ভিতর থেকে টুথপিকটা কিন্তু ক্লিন বেরিয়েছে। আমি টুথপিক দিয়ে চেক করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই টুথপিক দিয়ে চেক করে তারপর কেকটাকে নামিয়ে নেবেন। আমি কেকটাকে ডিমোল্ড করে নিয়েছি। আপনারা ভিডিও দেখেই বুঝতে পারছেন কেকটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং অনেক বেশি সফট হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন। আজকের মতো এখানেই